আসসালামু আলাইকুম প্রোডাক্ট আনবক্সিং এ আপনাকে স্বাগতম। এখন আমরা আনবক্সিং করতে যাচ্ছি একটি ডিজিটাল পোর্টেবল ময়েশ্চার মিটার। এটি হচ্ছে TK100 পোর্টেবল মাল্টিফাংশনাল ময়েশ্চার মিটার। এর মেজারিং রেঞ্জ হচ্ছে 0 থেকে 80%, টেম্পারেচার রেঞ্জ হচ্ছে 0 থেকে 60%, আর হিউমিডিটি রেঞ্জ হচ্ছে 5% থেকে 90%। এটি একটি হ্যান্ডহেল্ড পোর্টেবল মাল্টিফাংশনাল ময়েশ্চার মিটার। তো চলুন এটি আনবক্সিং করে দেখি এর ভিতরে কি কি আছে। এই হচ্ছে টোটাল বক্স। এই বক্সটি খুলি। বক্সের ভিতরে আছে একটা ব্যাগ। এই বক্স খুললে বক্সের ভিতরে একটা ব্যাগ পাওয়া যায়, আর ব্যাগের ভিতরে থাকে আপনার এই মিটারটা। আর ব্যাগের ভিতরে একটা ছোট পকেট থাকে, পকেটের ভিতরে থাকে একটা ইউজার গাইড। তো মিটারটা ইউজ করার জন্য ইউজার গাইডটা পড়ে নিলে ভালো হয়। ইউজার গাইডটা ভালোভাবে পড়ে নেবেন যাতে সুন্দরভাবে মিটারটি ইউজ করতে পারেন। আর এই মিটারটাতে রয়েছে বিশাল একটা ডিসপ্লে, দেখেন এই ডিসপ্লে। আর এটাতে ইউজ করা হয়েছে ট্রিপল এ সাইজের চারটা 1.5 ভোল্টের ব্যাটারি। ট্রিপল এ সাইজের চারটি 1.5 ভোল্ট ব্যাটারি। আর এর বিশাল ডিসপ্লে। মিটারটির সাইজ হচ্ছে 450 mm লম্বা, 75 mm প্রস্থ এবং 35 mm চওড়া। এই মিটারটি ব্যবহার করে হার্বাল মেডিসিন, অ্যানিমেল ফিড মানে পশু পাখির খাবার, গম, ভুট্টা, এইসব হুইট ব্র্যানের ময়েশ্চার, ঘাসের ময়েশ্চার, কাঠের ময়েশ্চার, এরপর আপনি জুট, আপনার পাটের ময়েশ্চার, ফেব্রিকের ময়েশ্চার, ডিফারেন্ট টাইপ অফ প্রোডাক্টের ময়েশ্চার এই মিটারটা দিয়ে আপনি দেখতে পারবেন।